সারা পৃথিবীতে হাজার হাজার মানুষ একটা অদ্ভুত গুঞ্জন শব্দ শোনে, কিন্তু বিজ্ঞানীরা এখনো খুঁজে পায়নি এর উৎস। তুমি কি কখনো দা হাম শব্দটার নাম শুনেছো? বিশ্বের বিভিন্ন জায়গায়, বিশেষ করে যুক্তরাজ্য, নিউজিল্যান্ড, কানাডা আর যুক্তরাষ্ট্রে অনেক মানুষ হঠাৎ মাঝরাতে একটা লো ফ্রিকোয়েন্সি গুঞ্জন শব্দ শোনে। এই শব্দটা এমন, ধরে নাও দূরে কোথাও একটা ইঞ্জিন চলছে কিন্তু আশেপাশে কিছুই নেই। বড় রহস্য হলো এটা যে শব্দটা কেউ কেউ খুব স্পষ্টভাবে শোনে, আবার আশেপাশের মানুষেরা একেবারেই শোনে না। বিজ্ঞানীরা ধরে নেন এটা হতে পারে ভূত্বকের নিচে কম্পন, কিছু নির্দিষ্ট মানুষের কানে অতিরিক্ত সংবেদনশীলতা, কিংবা দূরের ফ্যাক্টরি বা মেশিনের কম ফ্রিকোয়েন্সির শব্দ। কিন্তু আজও দ্য হামের আসল উৎস কেউ নিশ্চিতভাবে জানে না, তাই এটা এখনো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত রহস্যগুলোর একটি।